চিরবাসনা সবার আশিস নিয়ে শুরু হলো আমার জীবন পথে সুর সাধনা, সুর সাধনা। নমস্কার আমার প্রিয় সকল সঙ্গীত প্রেমীরা, আজ আমরা আবার সেই অনন্য জগতে হারিয়ে যেতে চলেছি যেখানে সঙ্গীতের প্রতিটি সুর হৃদয় ছুঁয়ে যাবে। আসুন আপনাদের প্রথমে ভোকালটা শোনায়। টি.এস. বাপি সাউন্ড প্রেজেন্ট। ছিল না তো আশা, পেয়েছি চাওয়ার বেশি তোমাদের জন্য। সুরে সুরে আজ তাই সবার জানাই, তোমাদের কাছে এসে আমি যে ধন্য। আর কিছু চাই না, শুধু চিরদিন পাই যেন তোমাদের শুভকামনা, শুভকামনা। আমরা ভোকালকে খুব ভালোবাসা এবং সূক্ষ্মতার সাথে গেয়েছি যাতে কথাগুলি আপনার হৃদয়ে গিয়ে পৌঁছায়। এবার ভোকাল এবং টুইটার দুটোরই মিষ্টতা একসাথে অনুভব করা যাক। এত ভালোবাসা টি.এস. বাপি সাউন্ড প্রেজেন্ট। পেয়েছি যাওয়ার বেশি তোমাদের জন্য। সুরে সুরে আজ তাই সবার জানাই, তোমাদের কাছে এসে আমি যে ধন্য। আর কিছু চাই না, শুধু চিরদিন পাই যেন তোমাদের শুভকামনা, শুভকামনা। এটাও সম্পূর্ণ প্রস্তুত। তাহলে এবার মেদিনীপুরের সেই ভাইরাল স্টাইলে এই সাউন্ড চেক শুরু করা যাক। আশা করি মেদিনীপুর স্টাইলের এই সাউন্ড চেক আপনাদের হৃদয়কে স্পর্শ করবে। টি.এস. বাপি সাউন্ড প্রেজেন্ট। আসবে রিয়াজ শেখ। বাপি সাউন্ড প্রেজেন্ট। আসবে রিয়াজ শেখ। এত ভালোবাসা ছিল না তো আশা, পেয়েছি যাওয়ার বেশি তোমাদের জন্য।
বাপি সাউন্ড প্রেজেন্ট আসবে রিয়াস শেখ।